ওয়েলকাম টু এফ অ্যান্ড এফ ইউথ চ্যানেল। আজকে আমি দেখাবো কিভাবে ই-রিক্সো চার্জারকে রিপেয়ারিং করা যায়। তো এটা একটা ই-রিক্সো চার্জার, যেটা গোল মতো দেখতে পাচ্ছেন সেটা ট্রান্সফরমার। এখান থেকে টোটালি 7খানা লিড বেরিয়েছে। তো যে নীল তারটা দেখতে পেলেন ওটা ইলেকট্রিসিটি ওয়্যার ওটা ঢুকেছে। আর এখানে ডায়োড লাগানো আছে। এখান থেকে 48 ভোল্টটা বেরোয়। তো এটার প্রবলেম হলো যেখান থেকে 48 ভোল্ট এখন আপাতত বেরোচ্ছে না। তো কী প্রবলেম হয়েছে, ট্রান্সফরমার ঠিকই আছে এবং এই ডায়োডগুলোও ঠিক আছে। তো সমস্যা হচ্ছে যে এই রেগুলেটরটা আমি দেখে নেব একবার। ঠিক আছে, এই নীলটা হলো ইলেকট্রিসিটি ওয়্যার আর একটা ডাইরেক্ট ট্রান্সফরমারতে ঢুকে গেছে। তো আমি দেখে নিচ্ছি এখানে ডাইরেক্ট লাইন দিয়ে ফ্যানটা চলছে না। তো এটাকে আমি চেঞ্জ করে দেবো। ঠিক আছে, এটাকে চেঞ্জ করব, কিভাবে চেঞ্জ করতে হয় একবার দেখে নিন। এটাকে খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে ওখানে একটা জায়গা করা আছে, সেখানে আবার টাইট করে লাগিয়ে দিতে হবে। তো এই দেখুন, এগুলো তো দেখতে একই রকম লাগছে, কিন্তু একটু পার্থক্য আছে এর মধ্যে। সেটা আমাদের খুঁজে বার করতে হবে যে যেখানে ইলেকট্রিসিটির ওয়্যার লাগাতে হবে। ঠিক আছে, তো এইগুলোকে আমি কানেকশান একসঙ্গে শর্টিং করে দেবো ঠিক এইভাবে। ঠিক আছে, এগুলো শর্টিং করে নিতে হবে, আপনারাও করে নেবেন। আর এগুলো শর্টিং করার পরে আমাকে দেখে নিতে হবে যে কোনখান থেকে আমি ইলেকট্রিসিটি ওয়্যারটা লাগাবো। তো দেখুন এখানে একটা পার্থক্য, সেই পার্থক্যটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর এইটাকে আমি শর্টিং করার পর এই দুটোর সঙ্গে আবার শর্টিং করে দেবো। ঠিক আছে, এই দুটোকে শর্টিং করে দেবো। আর এখান থেকে যে কোনো একটা জায়গা থেকে আমরা লিডটা বার করে নেব। ঠিক আছে, এই হলো আমাদের কাজ। আর এখানে দেখুন যে নিচে যে পাত্তিটা আছে গোল পাড়া, সেখানের সঙ্গে এই দুটো কানেকশান করা আছে। তা এইখান থেকে আমি শুরু করব। এখানে আমি ইলেকট্রিসিটি ওয়্যার লাগাবো এবং একটা করে খুলবো এবং একটা করে লাগাবো, যাতে আমাদের কোনো প্রবলেম না হয়। যেহেতু আপনারা নতুন এটা শিখছেন, তাই আপনারা একটা করে খুলবেন, একটা করে লাগাবেন, আর এখানে ইলেকট্রিসিটি ওয়্যারটা লাগিয়ে দেবেন। আর এখানে আগে বলেছে এগুলো শর্টিং করে নিতে হবে, এটার সঙ্গে এটা একটা শর্টিং করে নিয়ে লিডটা লাগিয়ে নেব। ঠিক আছে, এভাবে আপনারা শর্টিং করে নিন। আমি এটাকে স্কিপ করে নেব। ঠিক আছে, আপনারা নিজেরা করে নেবেন এভাবে শর্টিংগুলো, আর স্টেপ বাই স্টেপ একটা করে লাগিয়ে নেবেন। ঠিক আছে, এই দুটোকে শর্টিং করে নিয়ে যে কোনো একটা জায়গা থেকে লিডটা পার করে নেবেন। ঠিক এইভাবে আপনারা চলতে থাকুন। ঠিক আছে, তো আমি এটাকে স্কিপ করে নেব, আপনারা এইভাবে করে নেবেন। দেখুন লাগানো হয়ে গেছে, আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি ইলেকট্রিসিটি ওয়্যারটা কানেকশান করব। এই দেখুন নতুন লাগিয়ে নিয়েছি। এবার আমি এখানে লাইনটা চালনা করব। এই ফ্যানটা চলছিল না, তাই এখানে আমি 7805 ট্রানজিস্টার একটা লাগিয়ে নিয়েছি। আপনারা যদি এরকম ফ্যান না চলে তো লাগিয়ে নেবেন, যদি ট্রান্সফরমার ঠিক থাকে তো। আর যদি ঠিক না থাকে তাহলে ট্রান্সফরমার তো বাইন্ডিং করতে হবে। আমি 7805 ট্রানজিস্টার লাগিয়ে নিয়েছি। এই দেখুন ফ্যানটা চলছে এবং 48 ভোল্টও বেরোচ্ছে। এইভাবে আপনারা রিপেয়ারিংটা করে নেবেন। দেখুন এখানে লাইটগুলো জ্বলছে 48 ভোল্টের, মানে আমার রিপেয়ারিং হয়ে গেছে। এবার যদি তাতেও 48 ভোল্ট না বেরোয়, তাহলে ওই ডায়োডগুলো চেঞ্জ করে নেবেন যেখান থেকে 48 ভোল্ট বেরোচ্ছে। আর ট্রান্সফরমার থেকে যেটা কানেকশান করা আছে ডায়োডের সঙ্গে, সেই তারটা একবার দেখে নেবেন। যদি সেই জয়েন্টে কার্বন জমে থাকে, সেগুলো আপনারা পরিষ্কার করে নেবেন। আশা করি আপনার রিপেয়ারিংটা হয়ে যাবে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।